সাতকোশিয়ায় আজ আরেকটি সকাল, আর আমরা চলেছি জঙ্গল ট্রেক করতে। রোদ ছায়া আরণ্যক পরিবেশে কালো পিচের রাস্তা ধরে আমাদের গাড়ি এগিয়ে চলল। যাবার পথেই রাস্তার ধারে হঠাৎ দেখা গেল হাতি মহারাজদের। আপন মনে প্রাতরাশ করেই চলেছে। তারা যেন একটু আবেগের সুরেই বলল, ওয়েলকাম টু সাতকোশিয়া টাইগার রিজার্ভ। আমরাই জঙ্গলের সংখ্যাগরিষ্ঠ প্রাণী। আমরা 200 জন এখানে থাকি। তবুও আমাদের পাত্তা না দিয়ে বাঘেদের বেশি পাত্তা দেওয়া হয়েছে। টাইগার রিজার্ভ নামে আমরা খুশি নই। তবে ভয় পেও না, নির্ভয়ে আমাদের এলাকায় প্রবেশ করো। আর এই দেখো আমাদের ছোট্ট সদস্যকে কেমন লেজ নাড়াচ্ছে দেখো। বলতেই লজ্জা পেয়ে পুচকিটা চোখের আড়ালে চলে গেল। সকালের আলোয় সাতকোশিয়া এখন স্নিগ্ধ। আরণ্যক পরিবেশে শিশির ভেজা ঘাসের ওপর দিয়ে মুক্ত বাতাস থেকে নেওয়া অক্সিজেন নিঃসন্দেহে ফুসফুসকে উজ্জীবিত করবে। ঘুম থেকে উঠেই সূর্যদেব তার আলোর ছটায় আরণ্যক পরিবেশকে এক অনন্য মাত্রা প্রদান করল। তার সাথে আমাদের 2 নারী বাহিনীও সূর্যদেবের আশীর্বাদ প্রাপ্ত হলেন। আমরা চলেছি প্রায় 6 কিলোমিটার জঙ্গল ট্রেক করতে। আপাতত গন্তব্য কন্ধাইডা ওয়াচ টাওয়ার। একটু আগে দেখা হওয়া হাতি মহারাজদের দেওয়া তথ্য অনুযায়ী শাল, সেগুন, টিক, আসান, কুরুমসহ প্রায় 400 প্রজাতির গাছ এখানে রয়েছে। পাখি রয়েছে প্রায় 161টি প্রজাতির। 17টি বাঘ ও 30টি লেপার্ড সহ অনেক সম্বর, চিতল হরিণ, চৌশিঙ্গা, বাইসন, প্যান্থার, বার্কিং ডিয়ার, মাউস ডিয়ার এরাও অনেক রয়েছে। আর হাতি 200টি। 1976 সালে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি ও পরে 2007 সালে টাইগার রিজার্ভের শিরোপাপ্রাপ্ত আমাদের সাতকোশিয়া। চলে এলো কন্ধাইডা ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারের ওপর থেকে অনেক দূর পর্যন্ত স্পষ্ট দেখা যায়। চাষের ক্ষেতও যেমন দেখা যাচ্ছে, তেমনি ঘন জঙ্গলের রূপের জাদুও দৃশ্যমান। একটি পুকুরও রয়েছে বন্যদের জন্য। গ্রীষ্মকালে প্রায়ই হাতির দল স্নান করতে আসে। ওয়াচ টাওয়ারে 2 ভাইয়ের ফটো সেশন। সুনীলদাও হন্ডুরাসকে কোলে নিয়ে ক্যামেরা বন্দি। ওয়াচ টাওয়ার থেকে জঙ্গলের গভীরে যেতে যেতে একটি ছোট্ট পাহাড়ি ঝোড়া দেখা গেল। প্রথম থেকেই কুটুস কিন্তু আমাদের প্রধান গাইড। সাহিত্যিক বুদ্ধদেব গুহর অত্যন্ত প্রিয় জায়গা ছিল সাতকোশিয়া। এখানে প্রায়ই তিনি জঙ্গল ট্রেক করতে আসতেন। আমরা এখন লবঙ্গি, টুলকা ও ছুটকি এই 3 জঙ্গলের করিডোরে রয়েছি। হাতির টাটকা বর্জ্যের উপস্থিতি জানান দিল এখানে তাদের অস্তিত্বের। গভীর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা চলেছি। নেতৃত্বে অবশ্যই আমাদের এভারগ্রিন কল্যাণ স্যার। ঝোপঝাড় ঠেলে সংকীর্ণ পথে এগিয়ে যাওয়া। বিষাক্ত সাপের ভয়ও মনকে গ্রাস করছে। মাঝে মাঝে হন্ডুরাস বাবার কোলে তড়াক করে উঠে জঙ্গল ভ্রমণের আনন্দ উপভোগ করছে। জঙ্গলের মধ্য দিয়ে আপন মনে বয়ে চলেছে খড়িজড় ঝর্ণা। চলার শব্দ লবঙ্গকে যেন সুরেলা করে তুলেছে। আপন মনে গান করতে করতে তার এগিয়ে যাওয়া। অপরিচিত মানুষদেরও সে কিন্তু এক মুহূর্তে আপন করতে জানে। ঝর্ণার পাশেই দেখা গেল একটি ছোট্ট লেপার্ডের কয়েকদিন আগের পায়ের ছাপ। এরপর দেখা মিলল আরেকটি ঝর্ণার, নাম খোয়া ঝর্ণা। তারই পাশে 2 বাঘিনীর পোজ দিয়ে দাঁড়িয়ে পড়া। এই জঙ্গল সফরে আমরা ছাড়া আর কিন্তু কাউকে বিন্দুমাত্র চোখে পড়ল না। তাই মন ভরে শুধুই উপভোগ, তারই কিছু মুহূর্ত এখন ক্যামেরা বন্দি। আমাদের সুনীলদা কিন্তু খুব ভালো ড্রাইভার কাম ফটোগ্রাফার। অবশেষে আমরা লবঙ্গি, ছুটকি, টুলকার ছোঁয়ার গায়ে মেখে আবার আসার প্রতিশ্রুতি দিয়ে ফেরার পথ ধরলাম। গ্রাম্য কাঁচা রাস্তার দুধারে বুনো ফুলের সমাহার। গ্রামের নাম ছিটকেই। গ্রাম্য বাড়িঘর ও গ্রাম্য মানুষদের সরল জীবনযাত্রাও এ সফরের আর এক প্রাপ্তি। তবে তাদের জীবনযাত্রা যে
খুব কষ্টের তা তাদের দেখলে সহজেই বোঝা যায়। শীতের শুরুতে ক্ষেত থেকে ওঠা আমন ধানের সোনালী রূপ গ্রামকে এখন আনন্দময় করে তুলেছে। সারা বছরের অন্ন যে এখন তাদের উঠোনে সাজানো, তাই তা আদর কোলে তুলে নিয়ে তাদের তুলতুলে নরম স্পর্শ পাওয়ার চেষ্টা। আমরা চলে এলাম ছিটকেই নেচার ক্যাম্পে, গ্রাম ও জঙ্গলের একেবারে গা ঘেঁষে প্রকৃতির বুকে থাকার ব্যবস্থা। রাতে এখান থেকে অরণ্যের শব্দ স্পষ্ট শোনা যায়। গা ছমছমে পরিবেশে রাতটা খুব ভালোই কাটল। এবার নন্দিনীর প্রেমে ডুব দিতে যেতে ভীষণ ইচ্ছে করল। তাকে দেখার জন্য জঙ্গলের সংকীর্ণ পথের মধ্য দিয়ে দুই বীরপুরুষের যাত্রা। জঙ্গলের নিস্তব্ধতার মাঝে ওরাই যায় একটু ব্যতিক্রম। পৃথিবী যেন আজ সবুজের আবির মেখে আছে। আজ যে প্রকৃতির শুধু একটাই রং। আমরা এসে পড়লাম নন্দিনীর কাছে। নন্দিনী ঝর্ণা সবুজ বনানীর মাঝখান দিয়ে গ্রানাইট ও শিষ্ট পাথরের ওপর দিয়ে আছাড় খেয়ে খেয়ে সে বয়ে চলেছে। ম্যাডাম একটু পা ডুবিয়ে তার শীতলতার স্পর্শ নিচ্ছেন। প্রকৃতির এরকম পরিবেশে নন্দিনী যেন এক নতুন পাওনা। তার কলকল শব্দে পরিবেশ মুখরিত। অনেকটা জঙ্গল ট্রেক করে চিপস সহযোগে আপাতত বীরপুরুষরা প্রাতরাশ সারছে। হঠাৎ দেখি সুনীলদা নন্দিনীর বুকে ঝাঁপিয়ে পড়ে তার শীতলতার স্পর্শ নিচ্ছে। নন্দিনীর ডাকে সাড়া দিয়ে আমিও তাই নেমে পড়লাম তার শীতলতার স্পর্শ গায়ে মেখে নিতে। এত রূপের জাদুভরা নন্দিনীও তার স্পর্শ দিয়ে আমায় আলিঙ্গন করল। তার ভালোবাসার ছোঁয়ায় মুহূর্তে সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। এবার প্রকৃতিকে পিছনে ফেলে ফিরে আসার পালা। ফেরার পথে রাস্তা পার হতে দেখা গেল হাতি মহারাজ সহ তার ছোট্ট গুবলুকে। ওরা যেন দেখা দিয়ে এটাই বলতে এসেছিল, কেমন লাগলো আমাদের পৃথিবী। সেই সাথে প্রতিশ্রুতিও নিতে এসেছিল আবার ফিরে আসার। আমরা তোমাদের জন্য অপেক্ষা করব। এই সাতকোশিয়া আমার, তোমার, সবার।